হ্যালো গাইস, গুড মর্নিং, ওয়েলকাম টু আনাদার নিউ ভিডিও। তো সকলকে নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা তোমাদের দেখাচ্ছি রাতে বৃষ্টি হয়েছিল এক পলসা। কালকে কিন্তু দিনে প্রচন্ড গরম ছিল, আর গরমের কারণটা বুঝতে পারলাম যে আকাশে হয়তো মেঘ ছিল, আর মেঘ থাকার ফলে এই গরমটা দেখা দিয়েছিল। তো যাই হোক, গরম শেষে কিন্তু রাতে বৃষ্টি হবে আমরা কেউ ভাবিনি। তো সন্ধ্যার পরে যখন আমরা খাওয়া দাওয়া করে বসেছিলাম, তখন দেখলাম মাঝে মধ্যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তো সেই বিদ্যুৎ চমকানোর ফাঁকে ফাঁকে বোঝা গেল যে আজকে, তখনও ভাবিনি বৃষ্টি হবে, কিন্তু রাতে যখন ঘুমিয়ে পড়েছি, কত হবে 2টো নাগাদ হয়তো, মেবি, ঘড়িটা দেখা হয়নি। তো প্রচন্ড বৃষ্টি, তার সঙ্গে পরিবেশটা কেমন মেঘলা মেঘাচ্ছন্ন হয়ে আছে দেখো। পুরো সব জায়গাতে জল জমে গেছে, আর গাছপালা, নদী নালা সমস্ত কিছু ভিজে আছে দেখো। তো এটাই হয়েছে, আমরা বুঝতেই পারিনি যে বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে, যে ভালোই হলো। গাছগুলোতে জলেরও প্রয়োজন ছিল। আর যারা এই সময় ভুট্টা গাছ রোপণ করছে, ভুট্টার চারা চাষ করছে, তাদের জন্য এটা একটা উপকারী হবে, কারণ এই সময় কিন্তু ভুট্টা গাছে জল দিতে হয়। তো তাদের সেই জল দিতে হলো না, সেটাও কিন্তু তাদের একটা উপকারী হলো। তো এই সমস্ত দিক থেকে এই বৃষ্টিটা খুবই গুরুত্বপূর্ণ। আর খুব সুন্দর মনোরম একটা পরিবেশ তৈরি হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা। যে গরমটা ছিল, গরম গরম ভাব পড়েছিল, সেটা কিন্তু কেটে নতুন একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়েছে। তোমাদের একটু দেখায় গাছগুলোতে কেমন বৃষ্টির জল জমে, দেখো কত সুন্দর লাগছে। বৃষ্টির জল জমে কত সুন্দর লাগছে। বৃষ্টির জল জমেছে সব, অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর লাগছে, তাই না? একটা ছবিও তুলে নিয়ে আমি। চলো বন্ধুরা, অন ক্যামেরা, লাইভ ক্যামেরার সঙ্গে একটা ছবিও তোলা হয়ে গেল। ইনবিল্ট একটা ফিচার্স রয়েছে। যাই হোক, তো বৃষ্টির ফলে আমাদের কিন্তু সকলের ভালোই হলো। আর অন্য অন্য এটা দেখো, কি একটা ঝুলছে, হয়তো বিচ্ছে, তাই না? তো এই সমস্ত দিক থেকে এই গাছটাও দেখাই, দেখো কত সুন্দর লাগছে, তাই না? সুন্দর গাছগুলোতে জল টল জমে আছে। তো কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানাবে বন্ধুরা। আর সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারো। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই, টাটা। আমি এই ভিডিওতে এখানেই সাইন আপ করছি। ধন্যবাদ।